আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইটস মি ইউসুফ মির্দা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের বাংলাদেশের এই প্রথম মেট্রো রেল চালু হয়েছে আজ থেকে প্রায় ৫-৬ মাস আগে। কিন্তু দুর্ভাগ্য যে আমি এখনও মেট্রো রেলে উঠতে পারি নাই। যদিও এর ভিতরে অনেকবার ঢাকা আসা হয়েছে, কিন্তু এখনও মেট্রো রেলে ওঠা হয় নাই। তাই এবার ভাবলাম মেট্রো রেলে উঠবই। তো যেই বাবা সেই কাজ, চলে গেলাম পল্লবী স্টেশনে। পল্লবী স্টেশনে আসার পর এখানে লিফটে করে দোতলায় উঠতে হবে। তো আমি দোতলায় উদ্দেশ্যে লিফটে উঠলাম। লিফটে ওঠার পর মনে হলো যে লিফটের একটু মিরর ভিডিও করে নিই। দেন মিরর ভিডিও করছিলাম। ফার্স্ট টাইম মেট্রো রেলে উঠতেছি, অনেকটাই এক্সাইটমেন্ট কাজ করছিল। তো অবশেষে উপরের তলায় চলে আসলাম। উপরের তলায় আসার পর এখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিটটা কেটে নিতে হবে। তো আমি ম্যানুয়ালভাবেই টিকিটটা কাটছিলাম। ম্যানুয়ালভাবে টিকিট কাটার পরে এখান থেকে টিকিট চেকিং করে দেন উপরের দিকে উঠতে হবে। তো আমি এখানে টিকিটটা চেকিং দিচ্ছিলাম। টিকিটটা জাস্ট এখানে স্ক্যান করলেই হয়ে যায়। তো আমি এখানে স্ক্যান করে দেন ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরে এখান থেকে উপরে যেতে হবে লিফটে করে। তো আমি এখানে লিফটের কাছে চলে আসলাম। লিফটের কাছে আসার পরে এখান থেকে লিফটে করে উপর দিকে যাচ্ছিলাম। তো লিফটে করে উপরে আসার পরে বেশিক্ষণ সময় অপেক্ষা করতে হয় নাই। উপরে আসার সাথে সাথেই মেট্রো রেল চলে আসছে। আর আমার মনের ভিতরে এতটাই আনন্দ কাজ করতেছিল যা বলে বোঝানোর মতো না। ফার্স্ট টাইম মেট্রো রেলে উঠতেছি, অনেকটাই আনন্দদায়ক মুহূর্ত। তো অবশেষে মেট্রো রেল এসে স্টেশনে থামলো। তো স্টেশনে থামার পরে আমি গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। মেট্রো রেল স্টেশনে থামার পরে গেটটা খুলতে খুব একটা বেশি লেট হয় নাই, অটোমেটিক্যালি গেটটা খুলে গেল। দেন ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরে অনেকটাই এক্সাইটমেন্ট কাজ করছিল আর অনেকটাই ভালো লাগছিল। দেন এখান থেকে বাহিরের যে দৃশ্যটা, বাহিরের দৃশ্যটা সত্যিকার অর্থে মনোমুগ্ধকর, যা বলে বোঝানোর মতো না। বাহিরের এই উঁচু নিচু বিল্ডিং আর প্রকৃতি দেখতে দেখতে সামনের দিকে চলছিলাম। দেন মনে হলো যে আমি একটু নিজেকে দেখাই। আসলে আমি অনেকটা ঘেমেছিলাম, যদিও মেট্রো রেলের ভিতরে এসি ছিল। দেন মেট্রো রেলটি মিরপুর 10 স্টেশনে এসে থামলো। অনেকেই এখান থেকে নামছিল এবং অনেকেই ট্রেনে উঠতেছিল। তো সবার ওঠা শেষে দেখলাম অটোমেটিক্যালি গেট বন্ধ হয়ে গেল। আর গেট বন্ধ হওয়ার সাথে সাথেই মেট্রো রেলটি আবার চলতে শুরু করলো। তো অনেকক্ষণই চলতেছিল। তো চলতে চলতে চলে আসলাম আগারগাঁও স্টেশনে। এখানে লাস্ট স্টেশন আর এখানেই আমার গন্তব্য। তো এখানে এখন নামার পালা। তারপর অপেক্ষা করছিলাম কখন ট্রেনটি একবারে স্থির হবে এবং গেটটি খুলবে। অবশেষে ট্রেন স্থির হলো এবং গেটটিও খুললো। দেন অনেকেই নামার জন্য তাড়াহুড়া করতেছিল। আমি এক পাশে দাঁড়াইছিলাম, কারণ বেশি তাড়াহুড়া করে নামার থেকে ধীরে সুস্থে নামা অনেক বেটার। দেন আমিও নেমে পড়লাম। নামার পরে এখান থেকে আবার চলে যেতে হবে নিচে। তো তার জন্য আমি যাচ্ছি সামনের দিকে। এখান থেকে আবার লিফটের কাছে চলে যাচ্ছিলাম, যেখান থেকে আবার নিচে যাওয়া যাবে। তো অবশেষে লিফটের কাছেও চলে আসলাম। লিফটের কাছে আসার পরে এখানে অনেক মানুষ, যার কারণে জ্যাম পড়ে গেছে। তো লিফটে ওঠার পরে ধীরে সুস্থে নিচের দিকে নিয়ে যাচ্ছিল। আর আজকে মেট্রো রেল ভ্রমণের বিষয়টা কি বলবো, এক কথায় অসাধারণ ছিল। কেননা এই প্রথম আমি মেট্রো রেলে উঠতেছিলাম, অনেকটাই এক্সাইটমেন্ট কাজ করছিল। আর শুধু মেট্রো রেল কেন, কোনো ট্রেনই এখন আমার চড়া হয়নি। যেহেতু আমার বাসা বরিশাল কোনো মেট্রো রেল বা কোনো ট্রেনেরই এখনও ব্যবস্থা হয়নি, যার কারণে আমারও যাতায়াত করা হয়নি। এই প্রথম ট্রেন বা মেট্রো রেল দুটোতেই এই প্রথম আমার যাতায়াত। অনেকটাই এক্সাইটমেন্ট কাজ করতেছিল এবং অনেকটাই ভালো লাগছিল। একদম এনজয় একটা মুহূর্ত, যা বলে বোঝানোর মতো না। তো অবশেষে লিফটে করে নিচে চলে আসলাম। লিফটে করে নিচে আসার পরে এখান থেকে যাচ্ছিলাম গেটের দিকে, আর যেখানে আমাদের টিকিটটা রেখে দেওয়া হবে। একটা জিনিস খারাপ লাগলো যে আমি টাকা দিয়ে টিকিট ক্রয় করলাম, কিন্তু টিকিটটা এখানে রেখে দেয়। যাই হোক, এটা তাদের পলিসি। তো এখান থেকে যেখানে টিকিট রাখা হয় সেখানে চলে আসলাম। এখানে আসার পর অনেকটা জ্যাম ছিল। দেন জ্যাম ঠেলে সামনের দিকে যাচ্ছিলাম। সামনের দিকে যাওয়ার পরে এখানে টিকিটটা দিয়ে দেন বাহিরে প্রবেশ করতে হয়। তো আমি টিকিটটা দিয়ে দিলাম। টিকিটটা দেওয়ার সাথে সাথেই নিয়ে নিয়েছে মেশিনে। দেন এখান থেকে যাচ্ছিলাম গেটের দিকে, যেখান থেকে বের হব। আর একটা কথা, সেটা হলো যে পল্লবী থেকে আগারগাঁও পর্যন্ত আসতে যদি বাসে আসা হয়, বাসে আসতে গেলে 40 থেকে 1 ঘন্টার মতো সময় লাগে। কিন্তু এইখানে যে মেট্রো রেলে আসলাম, মেট্রো রেলে আসতে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট সময় লাগে। তো সেক্ষেত্রে অনেকটাই সময় বেঁচে গেল এখানে। আর যারা এখনও মেট্রো রেলে ওঠেন নাই, ঢাকা আসলে অবশ্যই মেট্রো রেলে উঠবেন। কেননা বাংলাদেশে এই প্রথম মেট্রো রেল প্রকল্প চালু হয়েছে। আর আপনি আমি যদি না উঠি, ব্যাপারটা কেমন দেখায় বলেন।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।